আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে, পাশেই অঞ্জনা। তো দীর্ঘ সময় থাকার পর আমার বড়শিতে এটা প্রথম ছোট্ট বাটা মাছ বাঁধে। বাটা মাছটি পেয়ে তো খুবই আনন্দিত। তার অল্প সময়ের মধ্যে পাশে থাকা আর একটা বন্ধুর বড়শিতে বাঁধে বড়সড় একটা পাঙাশ মাছ। পাঙাশ মাছটি খুবই লাফালাফি করছে। দেখো বন্ধুরা, আমরা আরও অনেক মাছ পেয়েছি। সেই সমস্ত মাছগুলিকে আমরা রেখেছি একটা আলুর বস্তার মধ্যে করে, ব্যাগে করে রেখেছি। দেখো বন্ধুরা, কী কী মাছ পেলাম আমরা আজকে আমাদের মাছ ধরতে গিয়ে। প্রথম মাছ ধরতে গেছি, এই সমস্ত মাছগুলোকে নিয়ে সোজা আমরা তারপরে বাড়ি চলে আসি। বাড়িতে এসে একটা বড় গামলার মধ্যে মাছগুলোকে ঢালা হয়। ঢেলে রেখে সেই মাছগুলোকে কাটাই করা হয়, কাটাই করে রান্নার উপযোগী করা হয়। এই কাটাই মাছগুলো দিয়ে আজকে আমাদের একটা পিকনিকের আয়োজন করা হয়। রাত্রে পিকনিকের মেনু ছিল মাছের ঝোল আর সাদা ভাত। তো বন্ধুরা, অবশ্যই তোমরা জানাবে কমেন্টে এই মিনি ব্লগটি কেমন লাগলো। ধন্যবাদ।